Assalamu alaikum, dear viewers. Today we will see activity 2.3.2 and it is from the textbook of class 9 page 23. এখানে ক্রসিং দ্য ভার কবিতাটি সম্পর্কে প্রথমে একটি সারমর্ম দেওয়া আছে, তারপর কিছু প্রশ্ন অর্থাৎ 4টি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো আমাদের অ্যাক্টিভিটিটা হচ্ছে নাও রিড দ্য ফলোইং সামারি অফ দ্য পোয়েম ফর ইউর বেটার আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন্স। অর্থাৎ ক্রসিং দ্য বার কবিতাটি ভালো করে বোঝার জন্য নিচের সারমর্মটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। ইন দ্য পোয়েম দ্য পোয়েট টক্স অ্যাবাউট ডেথ অ্যান্ড জার্নি ইনটু দ্য আফটার লাইফ। এই কবিতায় কবি মৃত্যু এবং পরকালের জীবনের যাত্রা সম্পর্কে কথা বলেছেন। হিয়ার হি ইউজেস সিম্বলস ফ্রম নেচার লাইক সানসেট, ইভিনিং স্টার, sea, tide, foam, twilight, evening bell and flood to explain his feelings and ideas. এখানে তিনি প্রকৃতি থেকে নেওয়া প্রতীক যেমন সূর্যাস্ত, সন্ধ্যা তারা, সাগর, জোয়ার ভাটা, ফেনা, গোধূলি, সন্ধ্যার ঘণ্টা এবং বন্যাকে ব্যবহার করেছেন টু এক্সপ্লেইন হিজ ফিলিংস অ্যান্ড আইডিয়াস, মানে তার অনুভূতি এবং ধারণাকে প্রকাশ করার জন্য। Besides, if you read carefully, তাছাড়া যদি তুমি মনোযোগের সাথে বা সতর্কতার সাথে পড়ো, you can understand that like others, তুমি দেখতে পারবে যে বা বুঝতে পারবে যে অন্যান্যদের মতোই the poet also expresses his desire, কবিও আকাঙ্ক্ষা ব্যক্ত করছেন to cross the bar between life and death without sorrowful fear, কোনো প্রকার দুঃখ কষ্ট ছাড়া, বিদায়কালীন দুঃখ কষ্ট ছাড়াই কবি জন্ম এবং জীবন এবং মৃত্যুর মধ্যকার যে সীমানা সেটা অতিক্রম করতে চাচ্ছেন। দ্য পোয়েম অ্যাকসেপ্টস দ্য ট্রুথ দ্যাট, কবিতাটি এই সত্যকে ধারণ করেছে বা গ্রহণ করেছে যে উই হ্যাভ টু লিভ দিস ওয়ার্ল্ড, আমাদের এই পৃথিবী ছেড়ে যেতে হবে বা ত্যাগ করতে হবে। অ্যান্ড হি উইশেস টু বি কাম অ্যান্ড পিসফুল ইন দ্য ফেস অফ মর্টালিটি, এবং তিনি মৃত্যুর মুখেও শান্ত নীরব থাকতে চান, শান্তশিষ্ট থাকার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। এবার প্রশ্ন 4টি। এ, হোয়াট ইজ দ্য পোয়েম অ্যাবাউট, কবিতাটি কি সম্পর্কে? তো কবিতাটি আমরা জানি মৃত্যু এবং পরকালের জীবনের যাত্রা সম্পর্কে। দ্য পোয়েম ইজ অ্যাবাউট ডেথ অ্যান্ড দ্য জার্নি ইনটু দ্য আফটার লাইফ। উত্তরটা তোমাদের সুবিধার্থে আমি লিখে দিয়েছি। দ্য পোয়েম ইজ অ্যাবাউট, কবিতাটা কি সম্পর্কে? অ্যাবাউট ডেথ অ্যান্ড দ্য জার্নি ইনটু দ্য আফটার লাইফ, পরকালের যাত্রা সম্পর্কে, মৃত্যু এবং পরকালের দিকে যাত্রা। হ্যাভ ইউ ফাউন্ড এনি সিম্বলস ইন দ্য পোয়েম? ইফ ইয়েস, হোয়াট আর দোজ? অর্থাৎ এই কবিতায় কি তুমি কোনো প্রতীক খুঁজে পাও? যদি হ্যাঁ হয় তাহলে সেগুলা কোনগুলা? অবশ্যই এই কবিতায় কবি অনেকগুলা প্রতীক ব্যবহার করেছেন, তাহলে আমরা বলবো ইয়েস, আই হ্যাভ ফাউন্ড মেনি সিম্বলস ইন দ্য পোয়েম সাচ এস, তারপরে যেমন, সেগুলা কি? উত্তরটা তোমাদের সুবিধার্থে আমি এটাও লিখে দিয়েছি। আমরা এই যে এটা লিখবো, এই যে এখানে দেওয়া আছে বি, এই যে বি, সাচ এস যেমন সানসেট, ইভিনিং স্টার, ক্লিয়ার কল, স্যান্ডবার, সি, টাইড, ফোম, বাউন্ডলেস ডিপ, টুয়াইলাইট, ইভিনিং বেল অ্যান্ড ফ্লাড, এই ইত্যাদি প্রতীক ব্যবহার করা হয়েছে এই কবিতায়। সি, হোয়াট ডু দ্য সিম্বল সানসেট অ্যান্ড ইভিনিং অ্যান্ড ক্লিয়ার কল মিন ইন দ্য পোয়েম? অর্থাৎ এই কবিতায় সূর্যাস্ত এবং সন্ধ্যা এবং পরিষ্কার আহ্বান, এই প্রতীকগুলার মানে কি? তাহলে এই প্রশ্নটার উত্তরে আমরা এটা লিখব, ইন দ্য পোয়েম, এই কবিতায়, ইন দ্য পোয়েম দ্য সিম্বল সানসেট অ্যান্ড ইভিনিং মিন দ্য পোয়েটস লাস্ট মোমেন্ট অফ লাইফ অর দ্য টাইম বিফোর দ্য এন্ড অফ হিজ লাইফ। অর্থাৎ এই কবিতায় সূর্যাস্ত এবং সন্ধ্যা এর মানে হচ্ছে কবির জীবনের শেষ মুহূর্ত, অর্থাৎ মৃত্যুর আগের সময়টি। Clear call means the poet's realization that his death is very near, আর ক্লিয়ার কল বা পরিষ্কার ডাক দ্বারা বোঝানো হচ্ছে কবির উপলব্ধি যে তার মৃত্যু খুবই সন্নিকটে। সো ইট মিনস দ্য ইনভাইটেশন অফ ডেথ, তাই এটা হচ্ছে মূলত মৃত্যুর ডাক। ক্লিয়ার কল দ্বারা বোঝানো হচ্ছে মৃত্যুর আহ্বান বা ডাক। ডি বা লাস্ট প্রশ্ন, লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, ডু ইউ থিঙ্ক সিম্বল হেল্পস দ্য পোয়েট এক্সপ্রেস হিজ আইডিয়াস ইন এ বেটার ওয়ে? তুমি কি মনে করো যে প্রতীক কবির যে ধারণার প্রকাশ সেটাকে আরো বেশি ভালোভাবে প্রকাশ করতে পেরেছে?
ধারণার প্রকাশ বা কবিতার ধারণা প্রতীকের মাধ্যমে বেশি ভালোভাবে প্রকাশ করতে পেরেছেন বলে কি তুমি মনে করো? ইফ ইয়েস, এক্সপ্লেইন উইথ অ্যান এক্সাম্পল। আমরা বলবো ইয়েস, আই থিঙ্ক সিম্বল হেল্পস দ্য পোয়েট। আমি মনে করি প্রতীক সাহায্য করেছে কবিকে এক্সপ্রেস হিজ আইডিয়াস ইন এ বেটার ওয়ে, তার ধারণা আরো ভালোভাবে প্রকাশ করতে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, সানসেট অ্যান্ড ইভিনিং স্টার ভেরি ক্লিয়ারলি ইন্ডিকেট দ্য এন্ড অফ লাইফ। সানসেট এবং ইভিনিং স্টার খুব পরিষ্কারভাবেই জীবনের সর্বশেষ মুহূর্ত বা জীবনের শেষটিকে নির্দেশ করে। থ্যাংক ইউ এভরিবডি।